আমার ভিভোর ফোন ছিল, সেটা লাস্ট কিছুদিন ধরে চার্জের প্রবলেম হচ্ছিল। এবার সেটা লাস্ট অবধি মানে একদমই বন্ধ হয়ে যাচ্ছিলো আর অন হচ্ছে না, মানে প্লাগিং করে রাখলে অন হচ্ছিলো, লাস্টে সেটাও চলে গেছিলো। এবার আমি এখানে শপে এসেছিলাম দেওয়ার মানে ঠিক করা যাবে কিনা জানার জন্য। তো ওনারা ক্লিয়ার বলেছিলেন যে হ্যাঁ, যদি খুলে দেখবো, যদি প্রবলেম থাকে তাহলে সেটা ঠিক করে দেওয়ার ট্রাই করা হবে। এবার আমি একটা স্পেশালি ইনস্ট্রাকশনও দিয়েছিলাম যে আমার ডেটা নেওয়া হয়নি, তো সেটা যাতে সেফ থাকে। তো দে ইনশিওর যে হ্যাঁ, সব কিছু সেফ থাকবে, এবং জানানো হয়েছিল যে ব্যাটারির প্রবলেম আছে, তো আমরা চেঞ্জ করে দিচ্ছি। আমি যেরকম বলেছিলাম ওইভাবে ব্যাটারিটা ঠিকও করে দিয়েছে, এখন ইটস ওয়ার্কিং ফাইন। থ্যাংক ইউ।